হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে বর্ষার দিন, বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির দিনে সবাই মিলে আজকে ঠিক হলো যে একটা পিকনিক করবো, ছোটখাটো পিকনিক। আর পিকনিকের আইটেম হচ্ছে আমাদের বিরিয়ানি আর সঙ্গে চিকেন চাপ। তো ভিডিওটা আমাদের সঙ্গে পুরোটা থাকবেন, দেখবেন। এরকম করে যাচ্ছে যে আমি তার সঙ্গে মোটামুটি কাটি। আমি বেঁকে গেছি, সোজা হতে চাই না, সোজা। আর আমাদের এখানে মাংস কষা চলছে, এই যে চিকেন চাপ, আর এটা আছে বিরিয়ানির চাপ। ওখানে এটা বিরিয়ানিতে দেওয়া হবে লেগ পিস, চিকেন লেগ পিস। আর এটা আছে চিকেন চাপ গ্রেভি। এই মানা এবার একটু চিকেন চাপটা টেস্ট করে দেখছে কেমন হয়েছে। মাংসের পিসটালে ভালো হয়েছে, হয়ে গেছে, বাস চিকেন চাপ রেডি। এদিকে বিরিয়ানির জন্য মাংস কষা চলছে, চিকেন কষা। আর এখানে জুডুল ও রায়তা তৈরি করতে খুব ভালো জানে, তার জন্য দই দিয়ে রায়তাটা তৈরি করছে বিরিয়ানির। রায়তা কমপ্লিট। এই
রান্না হয়ে এলো, এই যে স্টিম হচ্ছে বিরিয়ানি। আর আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন স্কিপ না করে। চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বিরিয়ানি তৈরি হয়ে গেলো, এরপর হচ্ছে খাওয়া দাওয়ার পালা, দেখাবো সেটাও। আর পিকনিকটা আমাদের হুট করে হয়ে গেছে, কারণ বাইরে এখন বর্ষাকাল, সকাল থেকে বৃষ্টি পড়ছে। তার জন্য সবাই মিলে ঠিক করলো কি করবো। ঠিক হয়ে গেলো, হঠাৎ বিরিয়ানি করবো। বাস এই বিরিয়ানি তৈরি, বিরিয়ানি আর চিকেন চাপ রান্না হয়ে গেল। আর দেখাবো আপনাদেরকে, সেটা দেখালাম প্রসেসগুলো। এবারে খাওয়া দাওয়ার পালা, তো দেখবেন ভিডিওটা পুরোটা। আর আমাদের এই ভিডিওগুলো যারা ফেসবুকে দেখছেন, ফেসবুক পেজটা আমাদের সার্চ করবেন বং লাইভস, আর ওই পেজটাকে অবশ্যই লাইক করবেন। আর আমাদের ইনস্টাগ্রামে যদি আমাকে ফলো করতে চান, তাহলে অবশ্যই ইনস্টাগ্রামের যে আইডিটা সেটা হচ্ছে moupriya9064, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এবং আমার যেখানে ভিডিও চলছে তার পাশেও আমি দিয়ে দেবো, দেখে নেবেন। আর অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চামচ না পেলে বিরিয়ানি রেডি, এবার বিরিয়ানিটা কাটা হবে। আমাকে একটু দাও। জাস্ট অসাম। দোকানে বিরিয়ানিকেও হার মানিয়ে দেবে, এমন সুন্দর হয়েছে, এত টেস্টি হয়েছে। হ্যাঁ খাও। আরে তোমার চিকেনটা হচ্ছে লেগ পিস। তোমার লেগ পিস দিব না তোমাকে? আমাকে লেগ পিস দিবে। মারা লেগ পিস খাবি? কড়া লেগ পিস খাবি? এটা সিনা, এটা আমি একটাই লেগ পিস খাবো, কারণ আমার সিনাটা না। আমাকে এক পিস মাংস দিয়ে একটু চাপে রাখি। না আমাকে ভাইদেরকে আগে দেবো, তোমার ছানাটি আগে খা। আমার সাথে ওরা খেতে পারেনি, আমি খেয়ে বসে থাকি, খেতে পারেনি। লেগ পিস কই গো? আর নেই বললে হয়ে গেল। আচ্ছা ছানাটিকে ঝাল লাগবে না? আমার ছানাটিকে একটু লেগ পিস আগে দে। দাঁড়া, তিনটা লেগ পিস চলে গেছে, আর তিনটা লেগ পিস আছে। মানে ওইটা খান, মানে তোর নয়, মানে মুরগির আর কি। এই তো এটা আছে আমার লেগ পিস, নয় মুরগির লেগ পিস। আর আমার চিকেন চাপ, বিরিয়ানি। অসাধারণ বিরিয়ানি হয়েছে, এর কাছে দোকানে বিরিয়ানিও হার মানবে। এত সুন্দর বিরিয়ানি, ঘরোয়া বিরিয়ানি। মানে এটা তুই এই তো আসার থালা পেয়েছিলাম, মেয়েকে তো সবটা সেই থালাটাই দিতে পারে। আগে কাঁসার থালা আমি ইয়ে করেছিলাম দিব বলে। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকের যে বিরিয়ানিটা সেটা অসাধারণ ছিল, খুবই সুন্দর বিরিয়ানি ছিল। সবাই একদম পুরো পাত পেড়ে খেয়েছে। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো গুড নাইট, বাই।